বিশ্বের সবচেয়ে বড় জাহাজের নাম হারমোনি অব দ্য সিস। এ জাহাজটি টাইটানিকের চেয়ে 20 গুণ বড়। সিনেমার কারণে টাইটানিক জাহাজের নাম কম বেশি সবারই জানা। এক সময় টাইটানিক ছিল জানা মতো পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ, কিন্তু সেই দিন এখন শেষ। এখন টাইটানিকের চেয়ে বড় জাহাজের অভাব নেই। তাই বলে টাইটানিকের চেয়ে 20 গুণ বড় জাহাজ কল্পনা করাও বেশ কষ্টকর। প্রযুক্তি যতই এগিয়ে যাচ্ছে, মানুষ ততই আধুনিক আর বড় বড় জাহাজ তৈরি করে চলেছে। এক সময় যা ছিল মানুষের কাছে কল্পনা, আজ সেটাই বাস্তব। টাইটানিকের চেয়ে 20 গুণ বড় এই জাহাজ হারমোনি অব দ্য সিসকে বলা হচ্ছে ভাসমান মহানগরী। বিশ্বে এ পর্যন্ত নির্মিত সবচেয়ে বড় ও ভারী জাহাজ এটি। ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন বন্দর থেকে চোখ ধাঁধানো হারমোনি অব দ্য সিজের উদ্বোধন করা হয়। হারমোনি অব দ্য সিজ যেন পৃথিবীর মধ্যে আরেক পৃথিবী। ভূমধ্যসাগর বা ক্যারিবিয়ানে ছুটি ছাটায় সবচেয়ে বেশি বিনোদন দিতে জাহাজটি আয়োজনের কোনো কমতি রাখেনি। 1187 ফুট লম্বা ও 230 ফুট উচ্চতার জাহাজটি 6780 জন যাত্রী বহন করতে পারে। জাহাজটির নির্মাণে কাজ করেছেন মোট 2500 শ্রমিক। রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল নৌবহরে 25তম জাহাজ হারমোনি অব দ্য সিস নির্মাণ খাতে ব্যয় হয়েছে 700 মিলিয়ন পাউন্ড। এর প্রথম বিশেষত্ব হল যাত্রী ধারণ ক্ষমতা। বিশ্বের সবচেয়ে বেশি যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন ভ্রমণ জাহাজ এটি। বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী জেট এয়ারবাস 380-তে সিটের সংখ্যা 525টি। হারমোনি অব দ্য সি তার চেয়ে 10 গুণ বেশি যাত্রী বহন করতে পারে। দ্রুততার দিক থেকে জাহাজটি ঘন্টায় 25 কিলোমিটার বেগে ছোটে। এতে রয়েছে মোট 18টি ডেক। এর মধ্যে 16টি ডেকে রয়েছে 2747টি কেবিন, যা বর্তমানে যে কোনো জাহাজের চেয়ে অনেক বেশি। এটি এত বড় যে যাত্রীরা যাতে হারিয়ে না যায় সেজন্য তাদের জিপিএস অর্থাৎ গ্লোবাল পজিশনিং সিস্টেম ব্যবহার করতে হয়। 2টি তলা নিয়ে বিস্তৃত জাহাজের সিগনেচার রুমটিকে রয়্যাল লফট স্যুট বলা হয়। রয়্যাল লফট স্যুটের প্রথম তলায় রয়েছে 1600 স্কোয়ার ফুটের লিভিং স্পেস। অন্যদিকে 874 স্কোয়ার ফুটের দ্বিতীয় তলাটি শহরের বড় কোনো অ্যাপার্টমেন্টের চেয়েও অনেক বড়। এখানে রয়েছে সুইমিং পুল, বার, প্লেয়িং রুম, রয়েছে রেস্টুরেন্ট, টি রুম, নানা রঙের বেশ অনেকগুলো ফোয়ারা, বাচ্চাদের খেলার অনেক ইভেন্টও রয়েছে। আরও রয়েছে বিশাল বড় বাথটাব, ফুড কোর্ট ইত্যাদি। কোনো কিছুরই বাদ নেই এই হারমোনি অব দ্য সিস জাহাজটিতে। এই জাহাজে ভ্রমণ করতে যাওয়া অর্থ হলো দুনিয়ার এক বিশাল প্রমোত্তরিতে নিজেকে উৎসর্গ করা। টাইটানিক ছিল 100 বছর পূর্বের একটি বিশাল জাহাজ, আর হারমোনি অব দ্য সিস জাহাজে রয়েছে আধুনিক সকল সুযোগ সুবিধা, যা দেখলে আপনার চোখ সত্যি কপালে উঠবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ইনফরমেটিভ হাব। এই চ্যানেলের সব ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। থ্যাংক ইউ।